গরম কিন্তু চলে আসছে আর লোডশেডিং এ কিন্তু চার্জার ফ্যানের কোনো বিকল্প নাই। তো আজকে আমরা চলে আসছি জিএইচপি ইলেকট্রনিক্স এ কিছু ফ্যান সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা ভাই, ফ্যানগুলো আসলে সবই কি চার্জার ফ্যান এখানে যা আছে? সবই চার্জার ফ্যান, শুধু ছোট দুটো ফ্যান বাদে। আচ্ছা, এগুলো চার্জার ফ্যান আসলে দামগুলো কেমন, কত থেকে শুরু আর কি? আপনার চার্জার ফ্যানের দামটা শুরু হয়েছে আপনার 3600 থেকে। আচ্ছা, কোনটা 3600 টাকা? ডিফেন্ডার এটা 3600 টাকা নাকি? আচ্ছা, একটা চার্জ একবার চার্জ দিলে কতক্ষণ চলবে? একটা চার্জ দিলে মোটামুটি যত লো স্পিড ইউজ করেন, যেটা জিনিয়ান কথা, ওটা আপনার 4 থেকে 4.5 ঘন্টা চলবে। আর যদি হাই স্পিডে দিলে? হাই স্পিডে দিলে সর্বোচ্চ 1.5 থেকে 2 ঘন্টা হবে। আচ্ছা, আর এই বড় ফ্যানটা? এটা আপনার টেবিল ফ্যান না, টেবিল ফ্যান, এটা চার্জার ফ্যান না। এগুলো হচ্ছে চার্জার ফ্যান, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের চার্জার ফ্যান। এটা ওয়ালটনের। ওকে, এটা ভাই কেমন রেট? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 6100 টাকা। এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করতেছি 5800 5700 টাকা বিক্রি করতেছি। ওকে, আর এই যে ফ্যানটা ডিফেন্ডার, এগুলো আছে ক্যানেডি, সবগুলো ক্যানেডি। এটা ডিফেন্ডার, এটা রিমোট কন্ট্রোল। এটা বিক্রি করতেছি আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার 4800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট বিক্রি করতেছি হচ্ছে 5200 টাকা এটা। আচ্ছা, আর এই ফ্যানটা একটু দেখতে চাচ্ছি। এটা হচ্ছে আপনার শুধু আপনার ইলেকট্রিক ফ্যান। হ্যাঁ, এটা খুব সুন্দর, বাতাসও ভালো। এটা বিক্রি করতেছি আমরা 1050 টাকা বিক্রি করতেছি। আর ডিসকাউন্ট দিয়ে 1050 ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি।